আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ওয়ালপুল ব্র্যান্ডের 2 টোন এয়ার কন্ডিশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এসিটি বেশি দিন ইউজ করা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, রানিং অবস্থায় আছে। এই যে আমি একটু দেখাচ্ছি উপরের থেকে। আমরা কিন্তু প্রতিটা এসি খুব সুন্দরভাবে সার্ভিসিং করে এরপরে পলি দিয়ে খুব সুন্দরভাবে মুড়িয়ে রাখি যাতে কোনো ময়লা না পড়ে। এই যে এটার রিমোট দেখতে পাচ্ছেন, এটা রিমোট তো আছে। এবং আমি আপনাকে একটু আউটডোরের কন্ডেন্সারটা একটু দেখাচ্ছি। যে আউটডোর কন্ডেন্সার দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো খাওয়া টাওয়া নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই সেটা কিন্তু এলইডি ডিসপ্লে, এটা লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ডিসপ্লেটা ভেসে ওঠে। তো আপনারা যদি এসিটি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আমাদের নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সূত্রাপুর মুরগিটোলা মোচরে আমাদের দোকান। তো বন্ধুরা, এই এসিটি যদি আপনারা নিতে চান নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। মাত্র 30,000 টাকায় 2 টোন ওয়ালপুল ব্র্যান্ডের এসিটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো যারা নিতে চান সরাসরি দেরি না করে আমাদের দোকানে চলে আসুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এসিটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে আরও কোনো ইনফরমেশন দেওয়ার প্রয়োজন ছিল কিনা তা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।